নমস্কার, আপনাদের সকলকে ইনভেস্ট বেঙ্গলি চ্যানেলে স্বাগত জানাই। সামনে কালী পুজো আর এই বিশেষ সময় আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। এই আলোর উৎসব হয়ে উঠুক আনন্দের, তবে আনন্দ করতে গিয়ে যেন বিপদ না হয়ে যায়, ফলে সাবধানে উৎসব পালন করুন। আসলে কালী পুজো বা দীপাবলি মানেই আলোর উৎসব, আর এই সময় আকাশ সেজে ওঠে আতশবাজিতে। অলিতে গলিতে শোনা যায় আওয়াজ, আর সন্ধ্যের অন্ধকারকে পরাজিত করে তুবড়ির মতো বাজের আলো। সাবধানতার সঙ্গে উদযাপন করলে দীপাবলিতে বাজের মতো আনন্দ হয়তো খুব কম উৎসবে মিলে। তবে শুধু আলো, সৌন্দর্য বা মজার দিক থেকেই বাজে বিশেষ নয়, রাজ্য তথা দেশের অর্থনীতিতেও বাজের বিশেষ ভূমিকা রয়েছে। পুরো চিত্রটা তুলে ধরলে আপনিও বুঝতে পারবেন যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ এই আপাত দৃষ্টিতে সাধারণ এই জিনিসটি। গত কয়েক বছর ধরে যদিও বাজে নিয়ে চলছে নানান তর্ক বিতর্ক, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বিবিধ মতামত। কেউ বলছেন যে পরিবেশের স্বার্থে বাজে ব্যান হওয়া উচিত, আবার এর বিরোধে কেউ বলছেন যে বছরের একটা নির্দিষ্ট সময় উৎসবের জন্য বাজি ফাটানো বিশেষ খারাপ হতে পারে না। তাদের দাবি, বছরের একদিনের উৎসবের আনন্দকে দায়ী না করে আমাদের সারা বছর ধরে এই বিষয়ে সতর্ক থাকতে হবে, পদক্ষেপ নিতে হবে, তবেই পরিবেশ দূষণের সুরাহা হবে। সে তর্ক বিতর্ক যাই হোক, আমাদের চ্যানেলের ফোকাস অর্থনীতি। আসলে রাজ্য এবং দেশের ইকোনমিতে বাজের বিশাল ভূমিকা রয়েছে। বহু মানুষের রুটি রুজি এই বাজে, আর বৃহৎ আর্থিক লেনদেন হয় দীপাবলিতে হওয়া বাজির ব্যবসায়। আর আজকের এই দীপাবলি স্পেশাল ভিডিওতে আমাদের কেস স্টাডির বিষয় এটি। তবে চলুন দেখা যাক দীপাবলির সময়কার বাজের ব্যবসা দেশের এবং বাংলার অর্থনীতিতে ঠিক কতটা গুরুত্ব রাখে। দীপাবলি আলোর উৎসব শুধু আনন্দ আর উল্লাসেরই নয়, এই উৎসব ভারতের অর্থনীতিতে এক বিরাট প্রভাব ফেলে। এই সময় বিভিন্ন ব্যবসার মধ্যে বাজির ব্যবসা অন্যতম। দীপাবলির সময় বাজির চাহিদা আকাশ ছোঁয়া হয়, যা এই শিল্পের সঙ্গে জড়িত হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহে সাহায্য করে। ভারতে বাজির ব্যবসা একটি বিশাল শিল্প। এর বার্ষিক টার্নওভার কয়েক হাজার কোটি টাকা। এই শিল্পের বেশিরভাগই অসংগঠিত হলেও এটি বহু ছোট ও মাঝারি আকারের কারখানার মাধ্যমেও পরিচালিত হয়, বিশেষত তামিলনাড়ুর শিবকাশিতে। শিবকাশি ভারতের বাজি উৎপাদনের প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। দীপাবলির কয়েক মাস আগে থেকেই বাজির উৎপাদন শুরু হয় এবং উৎসবের কাছাকাছি সময় এর বিক্রি তুঙ্গে ওঠে। শুধু বাজি নয়, দীপাবলিকে কেন্দ্র করে মিষ্টি, পোশাক, উপহার সামগ্রী এবং সজ্জা জিনিসের ব্যবসাও ফুলে ফেপে ওঠে। কিন্তু বাজির ব্যবসা একটি বিশেষ স্থান দখল করে আছে। বাজি লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে। দীপাবলির এই অর্থনৈতিক দিকটি ভারতের উৎসব নির্ভর অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক নয়, এটি দেশের অর্থনৈতিক গতিশীলতারও প্রতিচ্ছবি। রাজ্যের অর্থনীতিতে বাজির বিশেষ গুরুত্ব রয়েছে, আর প্রতি বছর রাজ্যে বাজির বিক্রি বেড়েই চলেছে। করোনা মহামারীর সময় বিক্রি কমার পর থেকে পরবর্তী বছরগুলিতে বাংলার বাজের উৎপাদন ও বিক্রির রেকর্ড হারে বেড়েছে। আর ঠিক গত বছর 2024-এ কালী পূজার সময় রাজ্যে বাজে বিক্রি নতুন পর্যায়ে পৌঁছায়। বাংলায় বাজির ব্যবসা প্রায় 15,000 কোটি টাকা হয়ে দাঁড়ায়, যা এর ঠিক আগের বছর 2023-এ ছিল 8,000 কোটি টাকা। আর এই বছর এই অর্থের অঙ্ক আরো বাড়বে বলে আশা করা হচ্ছে। অবশ্য এই ব্যাপক ব্যবসা উৎপাদন বৃদ্ধির পেছনে বহু কারণ রয়েছে। শুধু যে রাজ্যে বাজির চাহিদা রয়েছে বলে এত বেড়েছে ব্যবসা তা কিন্তু না। রাজ্যের নিঃসন্দেহে বাজির চাহিদা প্রচুর, তবে এর পেছনে সরকারের আগে নেওয়া কিছু পদক্ষেপও বিশেষ ভূমিকা রেখেছিল। বর্তমানে রাজ্যে বাজি শিল্পে প্রস্তুতকারক, শ্রমিক, পরিবেশক এবং বিক্রেতা মিলিয়ে 3 লক্ষেরও বেশি মানুষ নিযুক্ত। রাজ্য সরকার বাজিকে পরিবেশ বান্ধব করার ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দিয়েছে। এর আগেই রাজ্য সরকারের শুরু করা সবুজ বাজি উদ্যোগের ফলে ইতিমধ্যেই 232টি অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত উৎপাদন ইউনিট এবং সুরক্ষা ও পরিবেশগত স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিয়ে 14,800-এরও বেশি কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পাশাপাশি রাজ্য সরকার একই সঙ্গে কাজ করছে যাতে অনুমোদনহীন বাজির চোরাচালান ও বিক্রি বন্ধ হয়ে যায়। এই উদ্যোগ একদিকে যেমন কর্মসংস্থান রক্ষা করছে, তেমনি পরিবেশ বান্ধব উৎসব পালনেও সাহায্য করছে। সব মিলিয়ে বলা চলে যে বাংলায় বাজির আর্থিক গুরুত্ব নেহাত কম নয়। আর সাম্প্রতিক বছরগুলিতে নেওয়া সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো বাজির উৎপাদন ব্যবসা আরো বাড়াতে সাহায্য করবে। ফলে বর্তমান রাজ্যে বাজির ব্যবসা তো ইতিমধ্যে বিশাল বটেই, তবে নিশ্চিতভাবে বলা যায় যে আগামী দিনে বাংলায় বাজির উৎপাদন ব্যবসা উভয় রেকর্ড হারে বাড়তে শুরু করবে। আর এই বাজি বাজারে বড় অংশ দখল করবে পরিবেশ বান্ধব বাজি বা চলতি কথায় সবুজ বাজি।
পশ্চিমবঙ্গ ছাড়াও মহারাষ্ট্র, তামিলনাড়ু সহ দেশের বিভিন্ন অংশে কালী পুজোর মহা ধুমধামের সঙ্গে পালন করা হয়। আর এই উৎসবের অংশ হিসেবে ব্যাপক কেনাবেচা দেখে বাজি ইন্ডাস্ট্রি। সারা দেশে কয়েক লক্ষ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাজি ব্যবসা থেকে আয় করেন। রাজ্যভিত্তিক বলতে গেলে দীপাবলির বাজি ব্যবসা ব্যাপক রূপ নেয় দক্ষিণ ভারতের অন্যতম রাজ্য তামিলনাড়ুতে। দেশের সব থেকে ধনী রাজ্য মহারাষ্ট্র কালী পুজোর সময় হওয়া বাজি ব্যবসার দিক থেকে বিশেষ পিছিয়ে নেই। 2022 সালে দিওয়ালির সময় মহারাষ্ট্রের বাজি ব্যবসার আর্থিক অঙ্ক 6,000 কোটি টাকা পার করেছিল। দেশের অন্যান্য অংশেও দিওয়ালি সমান উৎসবে পালন হওয়ায় এই চিত্র প্রায় গোটা ভারতেই দেখা যায়। এই বছরও দেশে বাজি ব্যবসার নতুন রেকর্ড হবে বলে আশা করা হচ্ছে। আসলে এই আশার পেছনের কারণ হলো সাম্প্রতিক ট্রেন্ড। এই বছর দীপাবলির অনেক আগে থেকেই বাজি ব্যবসায় গ্রোথ দেখা দিতে শুরু করেছিল। বাজি ব্যবসার জন্য পরিচিত অপর একটি গুরুত্বপূর্ণ রাজ্য হলো কর্ণাটক। এই বছর দিওয়ালির কয়েক সপ্তাহ আগে থেকেই বেঙ্গালুরু এবং তার আশেপাশের অঞ্চলে উৎসবের মেজাজে জমে উঠতে শুরু করে। বাজি বিক্রির গতিও ক্রমশ বাড়ে। ব্যবসায়ীরা জানান, এবার বাজির চাহিদা বেশ ভালো, বিশেষত হসুরের মতো সীমান্ত এলাকাগুলিতে। কেশব ভি হিন্দুস্তান টাইমস সংবাদ মাধ্যমকে জানান যে এবছর ব্যবসার ধারা বেশ ভালো। বিশেষ করে শহরের উপকণ্ঠ হসুরের মতো সীমান্ত শহরগুলিতে ব্যবসা অনেকটাই বেড়েছে। বাজির জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে ভারতের সিলিকন ভ্যালিতেও। বেঙ্গালুরুর মধ্যে পৌর কর্তৃপক্ষ প্রতিটি ওয়ার্ডের বিবিএমপি খেলার মাঠগুলিতে নিরাপত্তা পরিদর্শন করে সেগুলি স্টল স্থাপনের জন্য উপযুক্ত কিনা তা যাচাই করে। এরপর পুলিশ কমিশনার লটারি ব্যবস্থার মাধ্যমে লাইসেন্সপ্রাপ্ত ব্যবসায়ীদের স্টল বরাদ্দ প্রক্রিয়া তদারকি করেন। পরিবেশ কর্মী এবং সচেতন গ্রাহকদের উদ্বেগ দূর করে বাজি বিক্রেতারা সকল বাজি সবুজবাজি হতে চলেছে বলে ঘোষণা করেন। এই সবুজ বাজিগুলির সঙ্গে একটি শনাক্তকরণযোগ্য কিউআর কোড, হাসিরুর নিশান অর্থাৎ সবুজ চিহ্ন এবং NIRI লোগো থাকছে। দীপাবলির বাজি ব্যবসা ভারতের অর্থনীতিতে এক বিশাল এবং গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, যা কয়েক হাজার কোটি টাকার বার্ষিক টার্নওভার সহ দেশের উৎসব নির্ভর অর্থনীতির একটি অন্যতম চালক। তামিলনাড়ুর, পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রের সহ দেশের প্রায় সব রাজ্যেই এই শিল্পটি প্রত্যক্ষ পরোক্ষভাবে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে। এছাড়া সরকার সবুজ বাজি উৎপাদনের উপর জোর দেওয়া এবং কর্মী প্রশিক্ষণে বিনিয়োগের ফলে এই শিল্প আরো সংগঠিত ও পরিবেশ বান্ধব হয়ে উঠছে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা এবং কর্মসংস্থান রক্ষা উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে অবশ্যই বলতে হবে যে বাজি শুধু উৎসব বা সংস্কৃতির অংশ নয়, অর্থনীতির ক্ষেত্রেও বেশ গুরুত্বপূর্ণ একটি অংশ। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করলাম বাজির আর্থিক গুরুত্ব নিয়ে, যা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে, ছোট বড় ব্যবসাগুলিকে এক নতুন উদ্দীপনা যোগায় এবং ঐতিহ্যবাহী শিল্পকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করে। দীপাবলির এই অর্থনৈতিক প্রভাব প্রমাণ করে যে উৎসব এবং সংস্কৃতি কেবল আনন্দ উচ্ছ্বাসের মাধ্যম নয়, বরং তা একটি অর্থনৈতিক চালিকা শক্তিও বটে। আজকের ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানান। আর আপনাদের মধ্যে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তাহলে আজকের ভিডিওতে এইটুকুই। সকলে ভালো থাকবেন। নমস্কার।